আয় আল্লাহ সকলের হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ সবার তওবা কবুল করে নেন। আমার প্রত্যেকটা যুবকদের হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। 5 ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ দুনিয়ার জীবন শান্তির জীবন বানায় দেন। নবীজির তরিকায় চলার তৌফিক দান করেন। গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আমাদের দিলে দিলে মোহাব্বত বাড়ায় দেন। আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।